এই নমস্কার বন্ধুরা, সকলকে আরও একটা নতুন বাংলা ফেস ব্লগে ওয়েলকাম জানাচ্ছি। তো আমার একটা ইতিমধ্যে ছোট্ট মিস্টেক হয়ে গেছে। 7ই ডিসেম্বর আমাদের কুলগাছে অভিরামপুরে পাওয়ার মিউজিক এসেছিলো বজরংবলী পুজো উপলক্ষে। তো সেখানে পাওয়ার মিউজিকে ফুল সেটআপটি বাজছিল। সেখানে আমি পৌঁছাতে পারিনি ভিডিও করার জন্য, একটু কাজের চাপ ছিল। তো সেটা মিস্টেক হয়ে গেছে বাই চান্স। এরপর যদি আশেপাশে কোথাও আসে ফুল সেটআপ নিয়ে, তো তার ভিডিওটা দেবো। আপনারা আশা করছি পাওয়ার মিউজিকের ভিডিও পেয়ে গেছেন অনেক। তো আজকে 10ই ডিসেম্বর, অর্থাৎ দক্ষিণ মাদে কালী পুজো আছে। তো সেখানে গীতা সাউন্ডের ফুল সেটআপটি গেছে, যে নতুন সেটআপ। তো আজকে আমি যাব দক্ষিণ মাদে, গিয়ে গীতা সাউন্ডের ফুল সেটআপটির ভিডিও করব। তো এখন সন্ধ্যা হয়েছে, এইসবে সন্ধ্যা হচ্ছে। তো আরও কিছুক্ষণ পরে সেখানে যাব, গিয়ে কেমন কি বাজছে সেটআপটি, আর সেটআপের অ্যাম্পলিফায়ার অর্থাৎ মেশিন সেটআপ কী আছে সেটাও দেখানোর চেষ্টা করব। জানি না কতটা কি দেখাতে পারবো, তবুও চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো ব্যাপারটা হচ্ছে এখানে প্রচুর সাউন্ড, জানি না আমার ভয়েস শোনা যাবে কিনা ভেতরে। তো এই ঢুকছি, এখন বাজে প্রায় 10টা নাগাদ। তো গীতা সাউন্ড চলছে, এখান থেকে শোনা যাচ্ছে। তো যাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করবো, জানি না কতটা কি দেখাতে পারবো। এই যে রাস্তা ধরে হাঁটছি, আর এখানে রাস্তাটা খুব একটা চওড়া নয়, মোটামুটি একটা মিডিয়াম 10 ফুটের মতো আছে মনে হচ্ছে। কিন্তু সামনে লাইট করতে দেখা যাচ্ছে। তো এখানে প্রচণ্ড ভিড় হয়, মানে এত পরিমাণে গাড়ি যাচ্ছিল কী বলবো। আচ্ছা, তো শর্ট রাস্তা, তার উপরে টোটো যাচ্ছে এর মধ্যে থেকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, দেখা যাক আর কতটা হাঁটতে হয়। চলে যাবি, কারণ এর আগের বছর এসেছিলাম। এই সামনে পুকুরটা একদম খুব সুন্দরভাবে আলো সজ্জিত করে তুলেছে। বাহ, বেশ সুন্দর লাগছে লাইটিংটা। তো এরপর ওই যে লাইটিংটা দেখা যাচ্ছে, ওখান থেকে হেঁটে যেতে হবে। যে পরিমাণ থেকে আমরা মায়ের দর্শন করবো। মন্দিরটি খুব সুন্দরভাবে সজ্জিত করে তুলেছে, আর মায়ের তো কোনো তুলনাই হবে না। এই যে কথা বলছিল, গাড়ি দিবি।
রাত্রি প্রায় 1টা বেজে গেছে দক্ষিণ বাঁধ থেকে আসতে আসতে, তারপর আর ভিডিও করার এনার্জি হয়নি। তো আজকে ভিডিওটা শেষ করছি। সরি আপনাদেরকে মেশিন সেট আপটি দেখাতে পারলাম না, তো ওখানে ব্যারিকেড দিয়ে ঘেরা ছিল, আমি আর ভেতরে ঢুকিনি। তো যদি ভিডিওটা কারো ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে পরবর্তীকালে ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো আরও একটা নতুন বাংলা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বাই।